মাত্র 500 টাকা দেয় না ও 1200 টাকা দিয়ে আনা দেখি ভালো কি টিয়া? আচ্ছা একটা 1200 টাকা দিয়ে বিক্রি করছে। আরেকটা এটা তো এখন 3-4 হাজার টাকা দেখতে চাই। 3-4 হাজার টাকা চাচ্ছে? হ্যাঁ এরকম একটা আমাদের পাড়ায় আছে তো। হ্যাঁ এরকম পাখি। হ্যাঁ ও ও ওটা 7,000 টাকা দিয়ে দেখতে দেয় না। তাই না? কত ইচ্ছে করে ভালো আবার বলে কি করবে। আমার কয়টা টিয়া ছিল জানো? 6টা। 6টাই ছাড়া থাকতো, ওরা নামাজ পড়তো আমার সাথে সাথে। নামাজ তো পড়তা? হ্যাঁ মসজিদে যাইতো, নামাজ পড়তো। আমি স্কুলে যাইতাম, তখন ছোট ছিলাম তোমার মতো। হ্যাঁ তখন ওই স্কুলে যাইতো আমার সাথে। মিনামিটুর কার্টুন দেখো নি? একদম ওই রকম ওরা স্কুলে যাইতো, স্কুলে যা পড়তো একদম মানুষের মতো নামাজ পড়তো। এটা এখন আছে, আমি অন্য মানুষকে দিয়ে দিচ্ছি। কেন দিয়ে দিচ্ছেন? কেন দিয়ে দিচ্ছেন অন্য মানুষকে? অন্য মানুষকে দিয়ে দিচ্ছি। তখন আমি লেখাপড়া করতাম তো, শহরে চলে গেছিলাম, তো শহরে নিয়ে গেলে তো হারা যাবে, সেই জন্য দিয়ে দিচ্ছিলাম পাশে। আমি গেছি অনেকবার। কোথায়? তুমি চিটাগাং যাও লিচু আনতে? হ্যাঁ। ও আল্লাহ, তুমি চিটাগাং ছিল না? আমি ভাই সাথে গেছিলাম, এখানে একটা ভাই আছিল।